ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আলামিন কবিতা ইউটিউব চ্যানেল থেকে। আলামিন আজকে আমি আপনাদের উদ্দেশ্যে আবৃত্তি করে শোনাতে যাচ্ছি আমার খুব প্রিয় এবং বাংলাদেশের একজন অন্যতম প্রখ্যাত কবিতা আবৃত্তিকারক ফয়সাল আলী স্যারের লেখা তার একটি অন্যতম বিখ্যাত কবিতা। এখানে আমি একাই কবি। যদি আমার আবৃত্তি করা আমার খুব প্রিয় এবং বাংলাদেশের একজন অন্যতম প্রখ্যাত কবিতা আবৃত্তিকারক ফয়সাল আলী স্যারের লেখা তার সে অন্যতম বিখ্যাত কবিতা। এখানে আমি একাই কবি। এই কবিতা আবৃত্তিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং প্রচুর লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর দেরি নয়, আমার মূল কবিতা আবৃত্তিটি শুরু করা যাক। তারপর আমি তপ্ত শিখাই, রুদ্ধ হয়ে এগিয়ে যাই। এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই। মুগুর দেখেছো কলম, কোনটা শিকল নাকি বললম? না খেয়ে দেখেছো নাকি ভর পেট, ক্ষুধার কষ্ট খুব কি রেট? চন্দ্র দেখেছো দিনের আলোয়, কতটা বেদনা ভালোই। আমি তো দেখেছি শিহরণ, ঘন মরণের সাথে দ্বন্দ্ব। আমি তো দেখেছি রুদ্ধ নেশায় সুখের কপাট বন্ধ। আমি তো দেখেছি একটি শিশু রাজপথে বসে গাত্রায়, বস্ত্র চাই না, স্বপ্ন চাই না, শুধু ভর পেট ভাত চাই। আমি আমার বাকেতে রুদ্ধ হয়ে কালের বাকেতে ডুবে যাই। এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই। স্পষ্ট দেখেছি বানের বন্যি, দাও দাও জলে চমকাই। ক্ষুধাই থেকে মরছে মানুষ, আহ্লাদিতেও ধমকাই। কিসের আশায় কার পরবশে ছুটেছে সুখের পানেতে, মরছে মানুষ বাঁচাও ওদের, ভাগবে সুখের বানেতে। কবি হয়ে আমি পাগলই হলাম, চোখ বুঝলেও দেখি সব। অন্ধকারের বিষাদকালে খুঁজছে মানুষ কোন ভাব। উন্মাদ হয়ে মাদরের তালে মর্ত দামা বাজিয়ে যায়। এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই। ধিক্কার, শত দিক দেই লেবাস পরা কবিদের, ভণ্ড হয়েছে ওরা সব। আমি আত্মীয় হই রবিদের, ঝনঝনানাদ চিৎকার শুনি কষ্টের। কষ্টকে আমি পিষে ফেলি পায়ে, ওটা সব মূল নষ্টের। রাজা নেই কেন রাজার আসনে, মূর্খ মানুষ রাজাতে চিৎকার করে ধিক্কার দেই বিবেকের ঢোল বাজাতে। কেউ দেখে না আসল ছবিটা, সবাই সেরেছে ভণ্ড। কবিতার নামে গালি লিখে যায় শুভ্র কাব্য বন্ড। সবাই ছুটেছে শুভ্রের পানে, সব কিছু তবু ভনিতাই। কেউ দেখে না গো, কেউ বুঝে না গো, কারোর কোনো কবিত্ব নাই। আমি তো দেখেছি আমার পিতাকে ঘাড় নিচু করে থাকতে, সুখের জীবন আসন ভজন পারেনি কখনো আঁকতে। আমি তো দেখেছি একটি শিশু রাজপথে বসে কাঁদরাই, বস্ত্র চাই না, স্বপ্ন চাই না, শুধু ভরপেট ভাত চাই। আমি তো দেখেছি তাপের দায়েতে এদেশের মাটি ফেটে যায়, বাড়ি জল কিছু ঝরে না গো, শুধু আকাশেতে মেঘ চমকায়। আমি যমুনা নদীকে এক চুমুকে পান করে ফেলি, রসেতে হিংসাকে আমি ধুয়ে মুছে ফেলি, ধ্বংসের বড় বসেতে। আমি কালের দেয়ালে একেরেই কালি, শেষ হয়নি গো অন্যায়। মানুষ তোমরা জেগে ওঠো গো, ধুয়ে ফেলো সব বন্যায়। এই পৃথিবীকে পদাঘাত করি, আর কলঙ্ক চাই না। নতুন একটা পৃথিবী আঁকবো, কেন সে রং পাই না। বিয়ার আচলে চুপি বসে থেকে চাই না পৃথিবী ভুলতে। উঠে বসে বলি প্রেম হবে না গো, বিদ্রোহ জানো ভুলেতে। আমি সাদা কাফনকে সাদা বলি না গো, সৃষ্টির কালি ওটাতে। মরে গেলে সব চুকে যাবে না গো, আরো ফুল হবে ফোটাতে। মরণের ছায়ে বসে থেকে আমি জীবনের গান গেয়ে যাই। এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই। আরো সাথে ছুটে চলি আমি আক্রোশের আনা মেলিয়া। প্রেম ভালোবাসা সবকিছু আমি কবেই গেছি যে ভুলিয়া। আমি তো দেখেছি রবির মরণ, অথই সাগরে ডুবে যাই। মার করে শুয়ে শিশু হাসে না গো, শুধু বাঁচিবার আশা চাই।
আমি তো রেখেছি গোলামির শিখা, দাও দাও জলে জলে দে, আমের বোটা শুভ্র সুবাস নষ্ট করেছে পোকাদে। আমি তো দেখেছি গোপনে গোপনে বিবেক মরেছে কষ্টে, মানুষগুলো কুকুর সেজে ন্যায়কে মেরেছে দৃষ্টে। আমি দালালের দলে দালালকে খুঁজি, অন্যায় খুঁজি ন্যায় দে, মানবের মাঝে মানবতা নেই, মরেছে আষাঢ় দেরাতে। বেপরাধের দলে ভিড়ে গিয়ে বিদ্রোহী আমি যাই, এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই। আমি দেখে দেখে যত শিক্ষা পেয়েছি, যত ধিক্কার নীরবে সয়েছি, যত কলঙ্ক মনেতে ধরেছি, আর মানব না অন্যায়। জাগিয়ে নিজেকে মানুষ জাগাবো, তাড়িয়ে মন্দ নষ্ট ভাগাবো, অন্যায়দের গলা টিপে দেবো, ধুয়ে দেবো সব বন্যায়। এখানে আমি একাই কবি, আর কারোর কবিত্ব নাই।